হ্যালো চিলড্রেন, চলো আবার আমি ইংলিশ ক্লাস নিয়ে চলে এসেছি। আচ্ছা, আমরা পড়ছি না সাউন্ড অফ ভাওয়েলস। আমরা বিভিন্ন ভাওয়েল দিয়ে যে ওয়ার্ডগুলো তার সাউন্ড কীরকম সেগুলো পড়ছি, আর তার সাথে আমরা এক্সারসাইজও করছি। ঠিক আছে, লাস্ট ডেটে আমরা করলাম সাউন্ড অফ ভাওয়েল ও। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড অফ ভাওয়েল ও আমরা পড়েছি, আমরা এর মিনিংগুলো করেছি, স্পেলিং করেছি, আর এই যে এই এক্সারসাইজটা আমরা করেছি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কসটা আমরা করেছি। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই এটা করে নিয়েছো। আর আমরা এর থেকে কিছু রিঅ্যারেঞ্জও করেছি। এর আগের ক্লাসে আমরা এর থেকে কিছু রিঅ্যারেঞ্জ করেছি। আজকে আমরা করব রাইমিং ওয়ার্ডস। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই রাইমিং ওয়ার্ডস করছি, তোমরা করছো, তোমরা দেখছো। আজকে রাইমিং ওয়ার্ডসটাই করবো একটু অন্যরকমভাবে, ম্যাচিং করব রাইমিং ওয়ার্ডস। দেখো কীরকম, দেখো ওপরে আমি লিখেছি ম্যাচিং দ্য রাইমিং ওয়ার্ডস। ঠিক আছে, ম্যাচিং দ্য রাইমিং ওয়ার্ডস। ঠিক আছে, ম্যাচিং দ্য রাইমিং ওয়ার্ডস। দেখো এখানে এটা কলাম এ, এটা কলাম বি। এখানে দেখো কি দিয়েছি, ডগ, এক নম্বরে ডগ, তারপরে দিয়েছি বক্স, মব, মড, পিন, গ্রেট, ফিউ, কট। ঠিক আছে, আমাদের যতগুলো চ্যাপ্টার পড়া হয়েছে তার থেকে আমি মিলিয়ে রাইমিং ওয়ার্ডসগুলো তোমাদের করাচ্ছি আজকে। আমরা সাউন্ড অফ ভাওয়েল এ, সাউন্ড অফ ভাওয়েল ই, সাউন্ড অফ ভাওয়েল আই, সাউন্ড অফ ভাওয়েল ও করেছি। হ্যাঁ, দেখো আমি ও দিয়েও দিয়েছি, আই দিয়ে দিয়েছি, ই দিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি ম্যাচিং করে তোমাদের সাউন্ড অফ ভাওয়েল সম্বন্ধে এই ম্যাচিংটা দিয়েছি। আচ্ছা, দেখো প্রথমে আমি দিয়েছি ডগ, ডিওজি ডগ, তারপরে বক্স, তারপরে মগ, তারপরে মড, তারপরে পিন, তারপরে রেড, তারপরে ফিউ, তারপরে কট। এই দেখো এদিকেও দিয়েছি আমি বেড, তারপরে দিয়েছি নিউ, 3 নাম্বার, নাম্বার 3-তে হট, নাম্বার 4-এ লক, নাম্বার 5-এ লোভ, লক দিয়েছি এলওবি লক, নাম্বার 6-এ নট, নাম্বার 7-এ বি, নাম্বার 8-এ ফক্স। কেমন? তাহলে আমাকে রাইমিং ওয়ার্ডসটা ম্যাচ করে লিখতে হবে। দেখো প্রথমে আছে ডিওজি ডগ, এখানে এই রাইমিং ওয়ার্ডস এখানে কোনটা হবে? দেখো বেড, নিউ, হট, এলওজি লগ। দেখো ডগ, লগ, উচ্চারণটা একই রকম তো, এটাও জি দিয়ে শেষ হচ্ছে, এটাও জি দিয়ে শেষ হচ্ছে। তাহলে এখানে ম্যাচিংটা কিভাবে করব? দেখো ডিওজি ডগ হাইফেন দিয়ে এলওজি লগ, ডগের রাইমিং ওয়ার্ডস লগ। বোঝা গেল? নেক্সট দেখো কি আছে, বিওএক্স বক্স। তাহলে বি বক্সের রাইমিং ওয়ার্ড এখানে আমরা খুঁজি, বেড, নিউ, হট, লগ, লব, নট, বিন, ফক্স। দেখো বক্সের সাথে এখানে নাম্বার 8-এ রয়েছে ফক্স, তাহলে নাম্বার 2-তে বিওএক্স বক্স, এর রাইমিং ওয়ার্ড হচ্ছে এফওএক্স ফক্স। বোঝা যাচ্ছে? নেক্সট দেখো কি আছে, এমওবি মব, মবের কি হবে? দেখো বেড, নিউ, হট, লগ, লব। ঠিক আছে, তাহলে দেখো মব, লব। তারপরে আছে নট, তাহলে মবের সাথে কি হবে? লব। তাহলে দেখো এমওবি মব, মব মানে হামলাকারী দল, তোমরা পড়েছো, এর সঙ্গে হবে এলওবি লব। লব মানে আটা বা ময়দার তাল বা ডালা, পড়িয়েছি আমি তোমাদের, তোমরা মিনিং করেছো। তাহলে মব, মবের রাইমিং ওয়ার্ডস হচ্ছে লব। তারপরে দেখো কি দিয়েছি, নাম্বার 4 এমওডি মড, মড মানে ফিটফাট, আমরা পড়েছি। দেখো এখানে আছে বেড, নিউ, হট, লব, লব, এই যে এমওডি মড, এর সাথে মিলিয়ে এনওডি নড, নড মানে মাথা হেলিয়ে প্রতি নমস্কার করা, এই যে আমরা যে নমস্কার করি, তাহলে এটা হচ্ছে নড। তাহলে দেখো নাম্বার 4 মড, মডের রাইমিং ওয়ার্ড নড। বোঝা যাচ্ছে? নেক্সট দেখো কি আছে, পিআইএন পিন, পিনের রাইমিং ওয়ার্ডস এখানে খোঁজো, বেড, নিউ, হট, লগ, লব, নট, বিন। দেখো পিন, বিন। নাম্বার 5-এ পিন,
এর রাইমিং ওয়ার্ডস হচ্ছে বিন, ঠিক আছে। পিন, এই যে নাম্বার 5 এর পিন, পিনের সাথে মিলিয়ে এখানে বিন, দেখো পিন বিন, ঠিক আছে। তারপর দেখো আছে RED রেড, রেড লিখি, রেড এর সাথে দেখো এখানে রাইমিং ওয়ার্ডস কি পাচ্ছ, দেখো 1 নম্বরেই আছে বেড, নাম্বার 1 এই রয়েছে বেড, তাহলে রেড, রেড এর রাইমিং ওয়ার্ড বেড, বোঝা যাচ্ছে। রেড বেড। তারপরে দেখা আছে ফিউ, নাম্বার 7 এ ফিউ, ফিউ রাইমিং ওয়ার্ডস কি হবে, ডগ, এখানে দেখো বেড, দেখো নিউ, তাহলে ফিউর সঙ্গে ফিউ রাইমিং ওয়ার্ডস হচ্ছে নিউ, এগুলো তোমরা কিন্তু আগে শিখেছো, তোমাদের যখন সাউন্ড অফ ভাওয়েল ই করানো হয়েছে তখন কিন্তু তোমরা এটা শিখেছো। আচ্ছা, নেক্সট দেখো আছে কট, নাম্বার 8 এ কটের রাইমিং ওয়ার্ডস এখানে কি হবে দেখো, না বি কালামে বেড, নিউ, হট, কট হট, বোঝা যাচ্ছে। তো সব দেখা যাচ্ছে, তাহলে সব দেখতে পাচ্ছ। আচ্ছা, তাহলে দেখো আবার একটু বলি, দেখো কালাম এতে আছে ডগ, ডগ লিখলাম, এর সাথে কালাম বির সাথে ম্যাচ করো বেড, নিউ, হট, লগ, ডগ লগ, একই রকম উচ্চারণ হচ্ছে, দুটোই জি দিয়ে শেষ হচ্ছে, ডগ লগ, ডগের রাইমিং ওয়ার্ডস ডগ। বক্স, বক্সের রাইমিং ওয়ার্ডস এখানে খোঁজো, দেখো বেড, নিউ, হট, লগ, লব, নট, বিন, ফক্স, বক্স ফক্স। তারপর দেখো আছে এমওবি মব, মবের রাইমিং ওয়ার্ডস এখান থেকে খোঁজো, মব, এই যে এলওবি লব, মব লব। তারপর দেখো আছে এমওডি মড, মডের রাইমিং ওয়ার্ডস মড, এই যে নাম্বার 6 এ কালাম দিতে এনওডি নট, এই যে মড নড। নাম্বার 5 এ আছে এখানে পিন, পিনের রাইমিং ওয়ার্ডস এখানে কোথায় দেখো নট, এই যে নাম্বার 7 এ বিন, পিন বিন, একই রকম উচ্চারণ। তারপর দেখো নাম্বার 6 এখানে আছে রেড, রেড এখানে খোঁজো, দেখো নাম্বার 1 এই আছে বেড, তাহলে রেড বেড, দেখা যাচ্ছে। তারপর দেখো নাম্বার 7 এ ফিউ, ফিউ এখানে কি হবে দেখো নাম্বার 2 তেই আছে নিউ, তাহলে ফিউ, ফিউ রাইমিং ওয়ার্ডস নিউ। নাম্বার 8 এ হয়ে আছে কট, সিওটি কট, এখানে দেখো খোঁজো বেড, নিউ, হট, এই যে কট হট। তাহলে আজকে আবার রাইমিং ওয়ার্ডসটা আমি একটু অন্যরকম ভাবে করালাম, ম্যাচিং করালাম আমি রাইমিং ওয়ার্ডসের, কেমন? তাহলে তোমরা বুঝতে পেরেছো, প্রত্যেকটার মিনিং তোমরা এগুলো জানো। হ্যাঁ, তাহলে মিনিংগুলো আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদের। দেখো ডগ মানে কুকুর জানো, লগ মানে ডগ, লগ, লগ মানে গাছের গুড়ি। বক্স মানে বাক্স তোমরা জানো, বক্স ফক্স, ফক্স মানে শিয়াল বা শেয়াল। এমওবি মব, মব মানে কি হামলাকারী দল, মবের সঙ্গে এলওবি লব, লব হচ্ছে আটা বা ময়দার তাল বা ডালা। এমওডি মড, মড মানে হচ্ছে ফিটফাট, মড নড, নড মানে মাথা হেলিয়ে প্রতি নমস্কার জানানো, মাথা হেলানো, নড। পিআইএন পিন, পিন মানে আলপিন, পিনের সঙ্গে পিন, বিন, বিন হচ্ছে ময়লা ফেলার পাত্র বা আবর্জনা ফেলার পাত্র। RED রেড, রেড মানে লাল, রেডের সঙ্গে রেড বেড, হ্যাঁ বেড মানে বিছানা। নাম্বার 7 আছে ফিউ, FEW ফিউ, ফিউ মানে কিছু,
ফিউর সঙ্গে মিলিয়ে হচ্ছে রাইমিং ওয়ার্ডস নিউ, NEW নিউ, নিউ মানে নূতন। COT কট, কট মানে হচ্ছে খাটিয়া, কটের সাথে কি হবে এই যে HOT হট, কট হট, হট মানে হচ্ছে গরম। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো যে রাইমিং ওয়ার্ডস মানে আমি এটা একটু অন্যরকম ভাবে করালাম, আর মিনিংগুলো তোমাদের বলে দিলাম। আর তোমাদের বারবার বলছি তোমরা কিন্তু স্পেলিংগুলো ভালো করে করবে, মিনিং কিন্তু ভালো করে করবে, কারণ ইন্টারাকশন ক্লাসেও তোমাদের কিন্তু আমরা পড়া ধরছি, জিজ্ঞেস করছি। হ্যাঁ, তোমরা কিন্তু স্পেলিং মিনিং এগুলো কিন্তু ভালো করে করবে, বারবার বলছি, নিজেরা রিডিং পড়বে। এইভাবে তাহলে তোমরা এগুলো তৈরি করবে। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।